পোকার গান, একটা সুন্দর গল্প। গল্প পড়ে আমরা অনেক মজা পাবো। তোমরা গল্পটা শোনো। আমার এই প্রিয় গল্প বলা আমার কাছে প্রিয়, তোমরা শোনো। আরশোলা মায়ের একমাত্র ছেলে গেদুতলা, বড় ডাইন পিঠে। মা ছেলেকে নিয়ে বেশ ভয়ে ভয়ে থাকে। ওই এলাকার মোড়ল গোবরে পোকা। একদিন সন্ধ্যায় মোড়ল এসে গেদুতলার মায়ের কাছে হাজির। গোবরে মোড়ল শুধু হাসছে তো হাসছেই। কি হয়েছে মোড়ল কাকা, এত হাসছেন কেন? হাসবো না কেন, তোমার ছেলেকে সামলাও, না হলে আমি কিন্তু বিচার ডাকবো। কি হয়েছে খুলেই বলেন না। আরে আমি বলবো কেমন করে, হাসি তো থামাইতেই পারি না। গেদুতলার মা সর্ষে ফুলের মধ্য দিয়ে পিঁপড়ের ডিম রান্না করেছে। কচু পাতায় বেড়ে দিয়ে বলল, আগে খেয়ে নিন, তারপর সব শুনবো। গোবরে মোড়ল হাসছে আর খাচ্ছে। হাসির দমে হঠাৎ খাবার তার গলায় আটকে গেল। কাশতে কাশতে গোবরে মোড়ল গেল চিত হয়ে, হাত পা সরে হাসে আর কাশে, সোজা হতে পারে না। অনেক কষ্টে হাসি কাশি থামিয়ে মোড়ল বলে, আমাকে সোজা করে বসিয়ে দাও। আরশোলা মা সুর সুর দিয়ে মাথা দিয়ে অনেক ঠেলাঠেলি করেও সোজা করতে পারল না তাকে। শেষে পাড়াপড়শিরা কেউ ঘাসের লাঠি, কেউ বা সোনের গাছি দিয়ে মোড়লকে সোজা করে বসালো। হাত পা ছোড়া আর গুতাগুতির চোটে মোড়লের হাসি থেমে গেছে। হাঁপাতে হাঁপাতে মোড়ল বলে, শোনো, 3 দিন আগে তোমার ছেলে হঠাৎ আমার পিঠে উড়ে এসে বসে। ভাবলাম নাতি, তাই বুঝি ঠাট্টা করে পিঠে বসেছে। কিছুক্ষণ পর লাফালাফি করে আবার ফুরফুর করে উড়ে চলে গেল। সেদিন গেল, তার পর দিনে গেল, আমি কিচ্ছু বুঝিনি। আজ দুপুরের পর বুঝলাম ও আমাকে কাতুকুতু দিয়েছিল। তখন থেকে আমার হাসি শুরু হয়েছে, কিছুতেই থামে না। চিত না হলে তো আর আরো দুদিন যেত আমার হাসি থামাইতে। শোনো গেদুতলার মা, ওকে একটা বিয়ে দিয়ে দাও। গেদুতলার চেহারাটা সুন্দর, যেমন তেলতেলা শরীর, দেখতেও গোবদা গোবদা। তুমি ফড়িং আর প্রজাপতিকে খবর দাও, ঘটক হিসেবে দুজনের খুব নাম ডাক। প্রজাপতি আর ফড়িংয়ের কাছে খবর গেল। খবর পেয়ে ফড়িং ফর ফর করে উড়ে আসে। একটু পরে প্রজাপতিও হাজির হয়। আরশোলা মা আর মোড়লকে দেখে দুজনেই বলে ওঠে, মোড়ল কাকু, কোনো বিপদ আপদ হয়নি তো? আরে না না, তোমাদের একটা কাজে ডেকেছি। প্রজাপতি আর ফড়িং বলে ওঠে, আপনার দেয়া কাজ আমরা সাধ্য মতো করতে চেষ্টা করব। গেদুতলাকে তো তোমরা চেনো, ছেলেটা বড় হয়েছে, ওকে বিয়ে দেওয়া দরকার। ওর জন্য একটা কোণে দেখো, ঘটকালের জন্য যা লাগে আমি দেব। মোড়লের কথা শুনে ফড়িং ফরফর করে উড়িয়ে এসে সামনে বসে। প্রজাপতির